তিনটি ভুল দ্বিতীয়বার আর কখনো করবেন না। নাম্বার ১, যে আপনার সাথে প্রতারণা করেছে তাকে আর কখনো বিশ্বাস করবেন না। নাম্বার ২, যে ব্যক্তি আপনাকে অবহেলা করে চলে গিয়েছে তাকে আর ফিরে আনার চেষ্টা করবেন না। নাম্বার ৩, যে ব্যক্তি দোষ করে সব দোষের চাপ আপনাকে চাপিয়ে দেওয়ার পর নিজে ভালো সাজার চেষ্টা করে তাদের সাথে কখনো ঘনিষ্ঠ সম্পর্ক রাখবেন না। আর যত পারবেন তাদের থেকে দূরে থাকবেন। বলা যায় না কখন কোন ফাঁদে ফালিয়ে দেয়।